নমস্কার, প্রেরণা অডিও লাইব্রেরির পক্ষ থেকে আমি তারকচন্দ্র। আমরা আজকে আপনাদের কিছু ছেলেমেয়ের সঙ্গে পরিচয় করাবো যারা 2022-23-এ এইচএস পরীক্ষা দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আমরা যে অডিও টেস্ট পেপার রেকর্ডিং করি প্রত্যেক বছর, এই বছরও আমরা অডিও টেস্ট পেপার রেকর্ডিং করে দিয়েছিলাম এবং নতুন টেস্ট পেপার 2023-24-এর টেস্ট পেপার আমাদের রেকর্ডিং চলছে। তো সেই 2022-23-এ যারা এইচএস দিয়েছিল তাদের মধ্যে বেশ কিছু স্টুডেন্ট আমাদের কাছে এসছে যারা আজকে নতুন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে এবং তারা আমাদের অত্যন্ত ভালো লাগছে। তারা এই টেস্ট পেপার পড়ে তারা প্রায় 80%-এর উপরে মার্কস পেয়েছে। আমরা তাদের জেলার নাম এবং তাদের স্কুলগুলো একটু জানবো। আমরা প্রত্যেকে আগে পরিচয় করে নেবো সবার সঙ্গে। বলো। বাহা। আমার নাম বাহা টুডু। আমার বাড়ি হলো ঝাড়খণ্ডের পাকুড় জেলায়। আমি প্রেরণা অডিও লাইভ প্রেরণা থেকে টেস্ট পেপার পড়ে অনেক উপকৃত হয়েছি। 77% মার্কস নিয়ে এখন আমি বর্তমানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছি। আমার নাম দিশা মণ্ডল। আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট। আমি ক্যালকাটা ব্লাইন্ড স্কুল থেকে এইচএস দিয়েছি। যখন এইচএস পরীক্ষার আগে প্রেরণা অডিও লাইব্রেরি যে টেস্ট পেপার রেকর্ড করেছিল, সেই টেস্ট পেপার আমরা পড়ে অনেক উপকৃত হয়েছি। তার ফলস্বরূপ আমরা 80% মার্কস পেয়ে আমরা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। ধন্যবাদ। আমার নাম জাকির হোসেন। আমার বাড়ি বীরভূম জেলা। আমি ক্যালকাটা ব্লাইন্ড স্কুল থেকে এইচএস পাস করি। টেস্ট পরীক্ষার আগে টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার রেকর্ডিং করা হয়েছিল প্রেরণা অডিও লাইব্রেরির পক্ষ থেকে। সেই টেস্ট পেপার পড়ে আমি এইচএসে 84.2% আমার পেয়েছি। এখন আমি বর্তমানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। বলো। এখন আমি ইতিহাস নিয়ে অনার্স করছি। আমার নাম সাগর খান। আমি পূর্ব বর্ধমান জেলা থেকে। আর আমি 2022-23 শিক্ষাবর্ষে ক্যালকাটা ব্লাইন্ড স্কুল থেকে এইচএস পাস করি। সেখানে প্রেরণা অডিও বুক লাইব্রেরির টেস্ট পেপার আমাকে খুবই সহযোগিতা করে। এখন বর্তমানে আমি হিস্ট্রি অনার্স নিয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। কত পার্সেন্ট মার্কস পেয়েছিলে? আমি 81% মার্কস পেয়েছিলাম এইচএসে। পাশে। আমি আলামিন মোল্লা। আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি। আমি ক্যালকাটা ব্লাইন্ড স্কুল থেকে এইচএস পরীক্ষা দিয়েছি। ঠিক টেস্ট পরীক্ষার পর আমি প্রেরণা অডিও লাইব্রেরির পক্ষ থেকে যে টেস্ট পেপারগুলো পেয়েছিলাম, তো সেগুলো নিয়ে আমি খুব উপকৃত হয়েছি। তো আমি বর্তমানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে বিএ ফার্স্ট সেম হিস্ট্রিতে অনার্স করছি। আর আমি নাম্বার পেয়েছিলাম 75.4। আমার নাম প্রবীণ কুমার বর্মা। আমি ক্যালকাটা ব্লাইন্ড স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোই দিয়েছি। টেস্ট পরীক্ষার পর যে প্রেরণা অডিও লাইব্রেরি যে টেক্সট পেপারটা দিয়েছিল, সেটা থেকে আমি অনেক উপকৃত হয়েছি। আমি 347 এবং 69.40 মার্কস পেয়ে আমি বর্তমানে রবীন্দ্রভারতী ইতিহাস অনার্স ফার্স্ট ইয়ার পড়ছি। আচ্ছা, তোমার কোথায় থাকো? কোথায়? আমি থাকি ঝাড়খণ্ড গিরিডি জেলা। ঝাড়খণ্ডের গিরিডি জেলা থাকো। আচ্ছা, বেশ। আমরা কিছু স্টুডেন্টদের মতামত নিয়ে নেব। এই যে অডিও টেস্ট পেপার করি, এই অডিও টেস্ট পেপারটা ওদের কাছে কতটা প্রয়োজন। সাধারণ সকল লাইব্রেরি মেম্বারদেরকে বলি, ব্লাইন্ডদের পক্ষে টেস্ট পেপার পড়াটা সম্ভব না এবং খুব তাড়াতাড়ি টেস্ট পেপারটা কমপ্লিট করতে হয়। সেটা ব্লাইন্ডদের অন্যের সাহায্য নিয়ে এর আগে পর্যন্ত পড়তে হতো, কিন্তু আমরা অডিও লাইব্রেরি তৈরি করার পর টেস্ট পেপারটাকেই সম্পূর্ণ অডিওতে করেছি, যার ফলে ছেলেমেয়েরা অনেকটা উপকৃত হয়েছে। তো এই বিষয় দিশার কাছ থেকে আমরা জানবো যে দিশা, তোমার কেমন লেগেছে এই টেস্ট পেপারটা এবং আমাদের লাইব্রেরি কিভাবে তোমাকে সহযোগিতা করতে পারে। নমস্কার। প্রথমেই আমি আমার পরিচয় দিয়েছি, তো বলবো প্রেরণা অডিও বুক লাইব্রেরি যে টেস্ট পেপার রেকর্ডিং করছে এবং তাদেরকে যে বিভাষী যে সংস্থা তাদেরকে যে সাহায্য করছে, এতে আমরা খুবই উপকৃত। তাদের সহযোগিতা পেয়েছি বলেই আমরা পড়াশোনাটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি। কারণ টেস্ট পেপার না পেলে সত্যি পড়াশোনাটা অনেকটাই চাপের হয়ে যায়, কেননা টেস্ট পেপার
পড়ার জন্য আমাদের অন্য কারোর সাহায্য নিতে হতো, কিন্তু এখন যেহেতু প্রেরণা অডিও বুক লাইব্রেরি আমাদের টেস্ট পেপার অডিও হিসেবে তৈরি করে দিচ্ছে, তাই আমাদের পড়াশোনাটা অনেক সহজ হয়ে গেছে। তো আমি বলবো সমস্ত লাইব্রেরির মেম্বারদেরকে এবং বিবাসী যে সংস্থা রয়েছে তাদের পাশাপাশি আরও আপনারা যারা রয়েছেন তারা আমাদের পাশে আসুন, আমাদেরকে আরও এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমরা পরবর্তীকালে অনেক উচ্চতর শিক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা নিজেদের কর্মজীবন আরও সাফল্যমণ্ডিত করতে সক্ষম হব। ধন্যবাদ। পক্ষ থেকেও বেবাসীকে অসংখ্য ধন্যবাদ, কারণ সত্যি বেবাসীর প্রত্যেক মেম্বার যদি এভাবে আমাদের সঙ্গে সহযোগিতা না করতো তাহলে হয়তো আমাদের পক্ষে এই লাইব্রেরিটা চালানো সম্ভব ছিল না। একদম প্রথম থেকেই বেবাসীর সমস্ত মেম্বাররা যেহেতু আমাদের পাশে রয়েছে এবং যারা বেবাসীর নয়, যারা আমাদের ইন্ডিয়ায় থাকে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তারাও আমাদের পাশে বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করে, যার জন্য এত বড় বড় প্রিন্টেড বইগুলোকে আমরা অডিওতে কনভার্ট করতে পারি। আপনারা প্রত্যেকে জানেন যে এক একটা অডিও বই তৈরি করতে প্রায় 4 থেকে 5 হাজার টাকা খরচা হয়। তো আপনারা না থাকলে হয়তো এটা কখনোই আমাদের আরও একটা ওদের অনুরোধ রয়েছে। ওরা আমাদের অনেক দূরের থেকে একা একা আসে, তো ওদের কিছু জিনিসের প্রয়োজন। তো আমি লাইব্রেরির মেম্বারদেরকে অনুরোধ করব, আপনারা যদি এই বিষয়টা একটু দেখেন বা একটু যদি ব্যবস্থা করে দেন তাহলে স্টুডেন্টরা অনেকটা উপকৃত হবে। আমি সাগরের থেকে জেনে নেব তোমাদের কিসের প্রয়োজন এখন। নমস্কার। প্রথমেই আমি ধন্যবাদ জানাই প্রেরণা অডিও লাইব্রেরি এবং বেবাসীকে টেস্ট পেপার রেকর্ড দিয়ে আমাদের পাশে থাকার জন্য, যার জন্য এই যে আমরা অনেকটাই ভালো রেজাল্ট করতে পেরেছি। আর তার পাশাপাশি আমাদের যদি কিছু স্টিকের ব্যবস্থা করে দেওয়া হয় বা যেগুলো ফোল্ডিং কেন, যেগুলো আমরা সাধারণত যারা ব্লাইন্ড স্টুডেন্ট বা ব্লাইন্ড আছি পার্সেন্ট, তারা যাতায়াতের ক্ষেত্রে আমাদের এটা খুবই সুবিধা হবে। তাহলে আমরা যে এত দূর থেকে এখানে আসি, আমাদের প্রায় সব সময় আসতে হয় যে প্রোগ্রামগুলো, তাছাড়া বই দিতে বা রেকর্ডিং নিতে, সেক্ষেত্রে আমাদের যাতায়াতের ক্ষেত্রে স্টিকগুলো খুবই প্রয়োজনীয়। আর স্টিক না হলে আমরা রাস্তাঘাটে সেভাবে চলাফেরাই করতে পারবো না। তো আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, বা আপনারা যে আমাদের পাশে আছেন, যদি স্টিকটা একটু যদি হতো তাহলে আমাদের একটু সুবিধা হতো আর কি। ধন্যবাদ।